এই বাবা, এ তো বিষাক্ত সাপ। কি জানো বলে এগুলোকে? আরে সে বিষাক্ত সাপ, এটা সমুদ্রের। ছাড়বা কি করে? পুরো একদম চ্যাপ্টা। আচ্ছা, এইটা তো কতদিন আগে এক পোস্ট মারিলাম মাত্র। বাঘ আটকানোর জন্য এই জাল। এই টাইগার পার, এখানে বাঘ আছে। আর এসে গেছি আমরা আমাদের প্রথম জালের ছোলের কাছে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আমরা এসে গেছি হেড়োভাঙা নদীতে। এখানে জাল পাতা ছিল আগে থেকেই, এখন সেই জাল টানা হবে। কি মাছ হয় দেখুন, সঙ্গে থাকুন। প্রচুর দূরের বোট দেখা যাচ্ছে, এখন উৎসবের মরশুম। প্রথম মাছের দেখা মিলল, ট্যাংরা। আচ্ছা, আবারও দুটো ট্যাংরা একবারে উঠলো, দুদিকে দুটো। সব মাছ দেখা যাবে না, কারণ ওদিকে বালতিতেও রাখা হচ্ছে, তো শেষে তো দেখা যাবেই। এই ট্যাংরাগুলোকে শিমুল কাটা বলে, আমাদি মাছ। প্রথম জাল টানা চলছে, এরপরেও আরো দুটো আছে। আর জাল বলতে একেবারে নদীর এপার ওপার, এই হেড়োভাঙা নদীর এপার ওপার, মানে বিশাল বড় বড় জাল এক একটা। ভোলা মাছ, আমাদি মাছ উঠছে। লোটে মাছ ভালো বড় সাইজের। এদিকটা আমাদি করছে বেশি, আমাদি মাছ। আচ্ছা, প্রথম পোয়া ভোলা আজকে। এখনো জ্যান্ত রয়েছে। ভোলা মাছ জালে পড়লে খুব বেশিক্ষণ বেঁচে থাকে না, তো এই তো বেঁচে আছে মানে বেশিক্ষণ বাঁধেনি। এদের কাটা না থাকলেই গেবে, মুখির ধারে টুকটাক বাঁধার জায়গা আছে।
ওর জন্যই জালে পড়ে ভালো এরা। পোয়া ভোলা, এই ভোলাগুলো ভালো দামে বিক্রি হয় এবং খেতেও ভালো। বাঁশপাতা আর ওদিকে ভোলা, বাঁশপাতা মাছ এক জায়গায় অনেকগুলো মাছ, কিন্তু খেয়ে ফেলি যে কাঁকড়ায় কি অবস্থা। ওটাই তো শুধু নিচে শুধু একটা মাথা, উপরেরটা খানিকটা আছে, কোথায় গেল কি জানি ওগুলো বাজছে না কেন, পুরো মাথা রেখে চলে গেছে। আর ওটাও খেয়েছে, কিন্তু ওটাই মোটামুটি আছে এখনো শরীর, শুধু মাথায় উঠেছে। বাঁশপাতা আরো একটা, আচ্ছা ওদিকে আর একটা উঠেছে বাঁশপাতা, ভালো সাইজের। পাঠায় তো যত যাবে ঠিক আছে। ওইটাই তো যে রবিন তো কথাবার্তা হয় না, রবিনের কাছে শুনতি প্রথম চটা বেলে তাকে মাইয়ে নিয়ে যে আমরা কি করি। এই মাছ ছাড়ানো টাপ টুক, মাছ তো কাটা থাকে। রানি করি না কি করি, এর থেকে কি করি তুই যেরকম কইছিস তো, তা মনে হয় যেন কি বাড়া জাল হাঁপুর দিয়ে বাড়া সব তুলে নিয়ে একটা নেই। তাড়াহুড়ো করতে হচ্ছে, তার কারণ এদিকে মেঘ, বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে, যখন তখন নেমে যেতে পারে। মাছ আসলে শেষ বাদে চটা বেলে মাছ। মাছ ছাড়াই। আচ্ছা ওদিকে আর একটা পোয়া ভালো উঠেছে, এবং সেটা মনে হচ্ছে এক্ষুনি বেঁধেছে, চকচকে একদম। মাছ উঠছে খারাপ না, কিন্তু এদিকে মেঘে চোখ রাঙাচ্ছে। কালকেও তো ব্যাপক বৃষ্টি হয়েছিল এই টাইমে। পোয়া ভোলা, ঢেলা, এই মাছগুলো দেখতে ভালো, বেঁচে আছে এখনো। ঢেলা মাছ, ঢেলা উঠছে এদিকে, আরো একটা উঠেছে ট্যাংরা, তো এটা বড় আছে। মাছ অনেক রকম, যার মেয়ে তাকে যা খরচা বেশি থাকবে কেন সব সময়ের জন্য, মশলা লাগে কেন লাগে দেখ। বলতে পারি যার মাইয়ে আছে সে জীবনে মতো বাইচে যাবে, কেন মাইয়ে থাকলে বাবা মার ট্যাংরাটা বড় আছে। হ্যাঁ আবার একটা মাছ, সেটাকে ওরকম কাঁকড়া খেয়েছে। আর এই বোধহয় সেই কাঁকড়া নাকি, কাছাকাছি তো। একটা জালের শেষে এসে গেছি। এই হচ্ছে প্রথম জালের মাছ। মাছ হয়েছে কিন্তু সাইজ ছোট, এখানে দুটো আছে, দেখা যাক আশা করি ভালো হবে। পরবর্তী জালের কাছে চলে এসেছি আমরা। উঠেছে, তুলতেই মোটামুটি মাছ উঠে গেল। পোয়া ভোলা দিয়ে শুরু, দ্বিতীয় জালে দুদিকে দুটো। পোয়া ভোলা, ওদিকে উঠলো একটা, সাইজ ভালো। ট্যাংরা, ট্যাংরা যেটা পড়ে সেটা আর ছাড়ানো
মাছ ছাড়িয়ে চলে যায়। ঢেউও হচ্ছে সেরকম, তার মধ্যে জালও টানা চলছে। ট্যাংরা উঠলো একটা, কাঁকড়া লাফাচ্ছে। বাবা, এতটা অন্ধকার হতো না, মেঘের জন্য কিন্তু বেশি অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ সবে 5টা বাজে। উঠে যায় একটা, কি অবস্থা করছে মাছটা, দেখে তো মনে হচ্ছে না বেঁচে আছে। কাঁকড়ার চাপ বেড়েছে নাকি? পেট নিয়ে বই ওই জন্য বলে সবরি, শুধু সবরি কয়। হ্যাঁ, কয় কি সবরি আমাকে আমাকে বড় মাছ চলে যাচ্ছিল প্রায় বাঁশ পাতা। এই মাছগুলো উঠছে এখন। মাছ ওই করে বলা ওদিকে, হ্যাঁ মাছের ভাব ছিল ভালো, কিন্তু ওয়েদারটা এমন। লাইট নিয়ে এসে একবার তুই। এটা কি কর তেড়ে তা তেড়ে আমাদের এখন কাটা নেই যে মাছ, সেই মাছ ছাড়ানো আরো টাপ বেশি। তেড়ে মাছ আমি আমার ওই ছোটটা করবো তো, বুঝছো? হুম, একসঙ্গে 10-15 হাজার টাকা মাল নিয়ে আসবো। ট্যাংরা মাছের সুবিধা ওই 3 কাটা ভাঙার সঙ্গে ওর গায়ে আর বেঁধে থাকে না। ওর কাটা ভেঙে দিলে ওর গায়ে আর বেঁধে থাকার জায়গা নেই, কিন্তু অন্য অন্য মাছ তাও এই যে সাথে বেঁধে থাকে দেখি। আবারও 2টো মাছ কোটে হলাম মনে হচ্ছে, দুটোই কিন্তু সাইজ ভালো। ট্যাংরা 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 পড়ছে এখন সন্ধ্যায়, সেই পাথুরে কাঁকড়া। লবস্টার, সাপ, আরে বাবা কি সাপ, বিষাক্ত নাকি গো? এই বাবা, এই তো বিষাক্ত সাপ, কি জানো বলে এগুলোকে? আরে সে বিষাক্ত সাপ, এটা সমুদ্রের। ছাড়বা কি করে? পুরো একদম চ্যাপটা। এই যে আমাদের এই হাতে আরে খতরনাক সাপে। চ্যাপটা একদম। সাবধানে সাবধানে, জ্যান্ত ছেড়ে দিয়ে তারা বিয়ে তারা এর বাসায় দি ঠিক মতো, তাই সেই জায়গায় কেসে বেচারি। মাথাটা ধরে রাখো এবার। না, সে আমি ধরে রাখতেছি, নাহলে বাই চান্স আমি লাইন করে নিচ্ছি, ওর জন্য আমার অত টেনশন নেই ভাই, আমি সাবধান লোক, ঠিক আছে? সাপের কোনো ক্ষতি হবে না, বিষাক্ত সাপে, বিষাক্ত সাপ। আমি আস্তে আস্তে লাইন করে দিয়ে দিচ্ছি একদম শরীরটা দিয়েছে পুরো চ্যাপটা কেমন। এর যাতে কোনো ক্ষতি না হয়, বুঝতে সেই দেখো, এই দেখো, আরে সেটাই ছেড়ে দিচ্ছি, এতে ভিডিও দিয়ে দেবো। হ্যাঁ, দেখা যায়। এই নৌকোয় উঠবে তো? না না, উঠবে না, উঠবে না ভাই, ওই দেখো দিয়ে দিলাম, ওটা রেখে দিও, ঠিক আছে, ছেড়ে দিলাম আমি, কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ চলে গেছে, উদ্ধার হয়ে গেছে। না খেতে সমস্যা আছে? না না, মাছ মোটামুটি হচ্ছে আস্তে আস্তে, তবে যেরকমটা আশা করছিলাম ততটা হয়নি। অবশ্য মাছ ওদিকেও আছে কিছু। এটা এটা কি? আমি সাপ ধরতে পারি, আমার কোনো অসুবিধা নেই। সাপ ধরার প্র্যাকটিস আছে না? প্র্যাকটিস আছে। হ্যাঁ, তো দেখলাম তো বিষাক্ত সাপ, এগুলো কি যেন বলে এই সাপগুলোকে? চ্যাপটা, কেরাল।
জলের সাপ তো, এগুলো সাপ জলে থাকে। হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক সাপ। ভোগলা পাতা। হ্যাঁ এই মাল ছিল ওই আমাদের ভাইজেরা খালে, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই খালের পারে ছিল আমাদের ঘর। সে বিশাল বড়, আর এই মোটা চওড়া যেরকম এক তক্তা মনে হয়। হ্যাঁ আসলে মাথায় এ ফুসাই দিত। লবস্টার আরো 2-3টে পড়েছে, ওদিকে আছে 3টে আছে গা। আরে বাবা, কারণ মাছ তো ফুসাই দিত। এই মাছ কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, সাপ পাইটা আমরা ফেলেছি নাকি? শীতে বাটি মাছ। তোমার দুটো পড়েছে। বাহ, কোথায় দিয়ে একটা নে দুটো তুললে? এই একদম এই মাথাটাই মাছ হচ্ছে, একটুখানি জায়গায় একদম মাছ। আর যেখানেই পড়ছে 1, 2, 3টে একসাথে উঠছে। লবস্টারও হয়েছে বেশ কিছু। সেখানে তো মজা উঠে যাচ্ছিল না। ও মাছের কথা তুমি বলো না বাবা, কর্ম করতে করতে এখন যে আমাদের আছে। তো এই হচ্ছে টোটাল মাছ, যা হয়েছে খারাপ হয়নি, ভালোই হয়েছে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।